এই যে উদিতা, এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির বন্ধু, আর এটা হচ্ছে চলো কুন্তল। হচ্ছে কুন্তল, আমরা ইয়ার্কি করে চলো কুন্তল চলো কুন্তল করি। আর মাম্মামের আজকে এই বল শুভ মহাষষ্ঠী বলে দে মানতো, বল শুভ মহাষষ্ঠী। আর এটা উদিতা মাম্মামকে দিয়েছে ড্রেসটা, ঠিক মাপ করে নিয়ে এসছে। আগের বারও যখন উদিতা মাম্মাম তখন 6-7 মাস বয়স ছিল, তখন উদিতা ওর জন্য একটা সেট এনেছিল, অদ্ভুতভাবে গায়ে হয়ে গেছিল, আর ওটাও অনেক বয়স অবধি পড়তে পেরেছিল। পছন্দ হয়েছে মানতো তোমার? কালারটা খুব সুন্দর। শুকনো পাতা নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি দায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। তারপর ভুলে গেছে। তারপর
নিচে টাকা নোংরা হয়েছে। শান্তি হয়েছে তো? এগরোল, আইসক্রিম হয়েছে শান্তি? আর কিছু? এইটা মেলা থেকে কিনলাম, শিব ঠাকুর, হর হর মহাদেব। তো দাঁড়াও তোমাদেরকে একটু চেঞ্জ করে যাচ্ছে লাইটটা, এই যে ঠিক আছে, এটা কেনা হয়েছে। আর এই যে কেমন হয়েছে অবশ্যই বলো। দুটোই সুন্দর, দুটো দু রকমের সুন্দর, তাই তো? তো ফাইনালি বাড়ি ঢুকে পড়েছি। এই যা তোমাদেরকে দেখালাম, এই যা, আর খুব তাড়াতাড়ি এই শুরু হয়ে গেছে ভিডিও, মানে অডিও, বাইরের মাইক। তো যাই হোক, তো চল আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বেশি কথা বলছি না। সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আর মাম্মাম এই খেলনাটা কিনেছে, আর মাম্মাম এইটা কিনেছে, তাড়াতাড়ি দেখিয়ে দিয়ে, এই যে গান শুরু হয়ে গেছে যতটা পারছে। এই যে মাম্মাম এটা কিনেছে, মাম্মামকে এবারে বেলুন কিনে দিইনি, কারণ বেলুন ফাটিয়ে দেয়, আর এটা জানে কতক্ষণ ফাটবে না থাকবে। যাই হোক, এটা চলো যেমন যেমন থাকবে তোমাদের সাথে শেয়ার করবো। চলো চলো আজ এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো, শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন গ্রহণ করো। টাটা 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 টাটা।